আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়তি কথা না বাড়িয়ে আজকে সরাসরি চলে যাব আমাদের আজকের এই প্যাকেজটিতে। আমাদের আজকের এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র 22,400 টাকা। আমাদের আজকের এই প্যাকেজটিতে আপনারা যে প্রসেসরটি পাচ্ছেন সেটি হচ্ছে Intel Core i7 4th জেনারেশনের একটি প্রসেসর পাচ্ছেন। এই প্রসেসরটির সাথে আপনারা 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রসেসরের পাশে আপনারা যে র‍্যামটি পেয়ে যাচ্ছেন সেটি হচ্ছে Adata ব্র্যান্ডের 1600 মেগাহার্টজ 8GB একটি র‍্যাম পেয়ে যাচ্ছেন। এই র‍্যামটির সাথে আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং র‍্যামের পাশে আমাদের যে SSD থাকবে সেটি হচ্ছে Kingfast ব্র্যান্ডের একটি 128GB SATA SSD থাকবে। এই SSDটির সাথেও আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজটিতে আপনারা যে মাদারবোর্ডটি পেয়ে যাবেন সেটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রির ফুল ইউজড একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির সাথে আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে আমাদের যে ক্যাসিংটি থাকবে সেটি হচ্ছে টেক পাওয়ার ব্র্যান্ডের ফুল টেম্পারারি গ্লাসের একটি ক্যাসিং থাকবে। এই ক্যাসিংটির ভিতরে আপনারা 5টি ARGB ফ্যান পেয়ে যাবেন। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, মাল্টি কালার অথবা সিঙ্গেল কালার করতে পারবেন। চাইলে লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। আমাদের এই ক্যাসিং এর পাশাপাশি আমাদের যে পাওয়ার সাপ্লাইটি থাকবে সেটি হচ্ছে ম্যাক্সকন ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই প্যাকেজটিতে আমাদের যে মনিটরটি থাকবে Gigabyte ব্র্যান্ডের 22 ইঞ্চি একটি ফুল HD IPS প্যানেলের একটি মনিটর থাকবে। এই মনিটরের সাথে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং মনিটরের পাশে আমাদের যে কিবোর্ডটি থাকবে সেটি হচ্ছে ফুল RGB লাইটিং একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের এই টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 22,400 টাকা। সাথে আমাদের এই ফানটেক ব্র্যান্ডের এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে চান তারা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্যাকেজটি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।